ডোন্ট মিন্স ডু নট, ডোন্টের মানে হচ্ছে ডু নট। উডন্ট মিন্স উড নট। হ্যালো স্টুডেন্টস, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল শিক্ষার একাডেমি। আজ আমরা লেটস লার্ন, চলো শিখি। লেটস চলো। লুক অ্যাট দিস সেন্টেন্সেস ফ্রম দ্য টেক্সট, পাঠ্য থেকে এই বাক্যগুলি দেখি। দেখো, ওয়াজন্ট মিন্স ওয়াজ নট, ওয়াজন্টের মানে হচ্ছে ওয়াজ নট। ডিডন্ট মিন্স ডিড নট, ডিডন্ট এর মানে হচ্ছে ডিড নট। ইউআর মিন্স ইউআর, ইউআরের মানে হচ্ছে ইউআর। এখানে দেখো, এখানে এইগুলো দিয়ে এখানে দেখো করে দেখতে দিয়েছে, শূন্যস্থানে করে দেখতে দিয়েছে। ইট ওয়াজন্ট সো বিগ হোয়েন আই কেম হেয়ার, আমি যখন এখানে এসেছি তখন এটি এত বড় ছিল না। অ্যান্ড ইউ ডিডন্ট ওয়েলকাম মি, এবং তুমি আমাকে স্বাগত জানাওনি। ইউ আর অলওয়েজ ওয়েলকাম, তোমায় সবসময় স্বাগত। ওয়াজন্ট, ডিডন্ট অ্যান্ড ইউ আর কন্ট্রাক্টেড ফর্মস অর শর্ট ফর্মস সিমিলারলি। একইভাবে I am means I am, I will means I shall or I will, I will মানে হচ্ছে I shall অথবা I will। There means there, there এর মানে হচ্ছে there। Don't means do not, don't এর মানে হচ্ছে do not। Wouldn't means would not, wouldn't এর মানে হচ্ছে would not। His means he is বা he has, his এর মানে হচ্ছে he is অথবা he has। লেটস ডু, চলো করি। অ্যাক্টিভিটি 9, লেটস চলো ম্যাচ দ্য টু সাইড, দুটো সাইডের মিল করি। এখানে শর্ট ফর্ম আর এখানে ফুল ফর্ম, এখানে শর্ট ফর্মগুলো দেওয়া আছে। এই শর্ট ফর্মের সঙ্গে এইগুলোরই ফুল ফর্ম ডান দিকে দেওয়া আছে, এই বাঁ দিকের সঙ্গে ডান দিকে মিল করতে হবে। শর্ট ফর্ম এগুলো দেখো। উইল মানে হচ্ছে উই উইল, আই এম মানে হচ্ছে আই অ্যাম, সিজ মানে হচ্ছে সি ইজ, ডিডন্ট মানে হচ্ছে ডিড নট, ওয়ারেন্ট মানে হচ্ছে ওয়ার নট, ইউভ মানে হচ্ছে ইউ হ্যাভ, ওন্ট মানে হচ্ছে উইল নট, ক্যান্ট মানে হচ্ছে ক্যান নট। আমার পড়ানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটি লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবে।